জয় হরি শ্রী গুরু চাঁদ বলে মনো দে লাগতি ভাবি শুনি চোখের জলে নাকি তুষ্ট ক্ষীর দর্শন করে সে জল আমার চোখে না শুনি চোখের জলে তুষ্ট ক্ষীর সাই সে দল আমার আমার কে জানি কেন নাই ঠাকুর বলেছেন আমাকে অর্থ করি সোনা দানা যাই দাও না কেন ওতে আমি সুখী যদি কেউ সেই চোখের জল নাই নাই একটা মরুভূমিতে এই জল ফোটা শুকল যায় উত্তপ্ত বালুতে এক ফোটা জল পড়ার আগে সেই বালু শুকল যায় আর আমার দেহখানা কামের উত্তাপে এমনই মরুভূমি প্রেম সংসার হওয়ার আগে সে জল শুকিয়েছে বুঝাচ্ছে আমি সেই কৃষ্ণের বাঁশি শুনতে পারি না আমার প্রেমে প্রেম যমুনার জল উজান বয় না বৃন্দাবনে শুনেছি কৃষ্ণের বাঁশির সুরে যমুনার জল উজান বয় অর্থাৎ জল যাবে দক্ষিণ দিকে সেদিকে না যে উত্তর দিকে যাচ্ছে তাহলে আমার এই দেহে দেহ বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে বড় শিবকর্তা বলছে হরিনামের বাঁশি করেতে লয়ে আমার দেহ কখন করবা কুল বাসি বাজাই এখানে অন্যদানি নাই শুনি তোমার নাম শ্রবণ করি কিন্তু আমার এই দেহ কখন বাসি বাজে কিন্তু আমি শুনি না উজান দিকে যারা প্রকৃত ভক্ত হয় এই জগতে যারা প্রকৃত ভক্ত হয় তারা সে হরিনামের বাঁশির শ্রবণে এই দেহব্রন বৃন্দাবনে যমুনার জল উজান যাচ্ছে ইড়া পিঙ্গলার শেষমাল মাঝখান দিয়ে আমার দুই চোখ দিয়ে টপ টপ করে পড়ছে ভক্তদের কিন্তু আমি পাশার আমি ভক্ত হতে পারলাম না
তাই বলছি শুনি চোখের জলে দুষ্ট ক্ষীর ওরে সে জল আমার চোখে হাই বসে সারি দুঃখে হাই শুনি চোখের জলে নাকি দুষ্ট ক্ষীর সে জল আমার চোখে নাই বসে সারি হাই আমি ভজনবিহীন তোমার গুরু ভাই বোন এসছে, আমি মনে করি জানো কি তোমার বাড়িতে সাধু রাই তোমার বাড়ি তোমার ভাই বোন না তোমার সাধু সাধু রাইছে। আজকে একটু সাধু সঙ্গ করে দাও, তোমাদের বলি তোমরা সেই সাধুর সঙ্গ থেকে বঞ্চিত হয়ে না, কত কাজ কামাই করে আইসো, কত ক্ষতি করে আইসো, এদিন আর পাবো না, হয়তো আগামী বছর অনেককে আমরা হারিয়ে ফেলবো। তুই
ভাগ্যবান, কত মানুষ কত দেশের থেকে আসছে, মধ্যপ্রদেশ ছত্তিশগড় কত জায়গার থেকে আইছে রে, পরেশ্বরী সাধু সঙ্গ ঈশ্বর প্রাপ্তি হয়, এ কথা সর্বশাস্ত্রে কয়, পাবে আমি দুগাশয়ে সঙ্গে ঈশ্বর প্রাপ্তি হয়, কত সর্বশাস্ত্রে কবে সেই সাধু সঙ্গ সুধাংশু করে
পরশ